আমি তোমাদেরকে ক্লাস 9-এর ইংলিশ লেসন 3 অটমটা তোমাদেরকে আমি বলছি। এখানে আমি বইতে ইংলিশ ভার্সনটা তোমাদেরকে খালি পড়ে শোনাচ্ছি। I love the fitful just that shakes and kesmot all day, and from the moji elongated takes the faded leaves away, to alling them by the window pane with Thailand others down the lane. আমি ভালোবাসি সেই অনিয়ন্ত্রিত দমকা হাওয়াকে যা নাড়াতে থাকে সারাদিন ধরে গরাদবিহীন জানলাটাকে শ্যাওলা ধরা এলম গাছের থেকে, সরিয়ে ফেলে আর বিবর্ণ পাতাগুলিকে, আর সেগুলির মধ্যে নিচু পাতাকে ঘোরাতে নিয়ে আছড়ে ফেলে জানলার কাচের শাসির উপর। তাহলে আমি ভালোবাসি সেই নিয়ন্ত্রিত দমকা হাওয়াকে যা নাড়াতে থাকে সারাদিন ধরে গরাদবিহীন জানলাটাকে শ্যাওলা ধরা এলম গাছের থেকে, সরিয়ে ফেলে আর বিবর্ণ পাতাগুলিকে, আর সেগুলির মধ্যে নিচু পাতাকে ঘোরাতে নিয়ে আছড়ে ফেলে জানলার কাচের শাসির উপর, আর বাকি হাজার হাজার বিবর্ণ পাতাগুলিকে নিয়ে গিয়ে ফেলে রাস্তার উপর। I love to see the shelling twig just still the shut of if the sparrow on the cottage roof. আমি দেখতে ভালোবাসি গাছের শাখা পোশাকা বরবরানি, সন্ধ্যা আগমনের পূর্ববোধী তারা নাচতে থাকে। কুড়ে ঘরের চিমনি থেকে ভেসে আসা চড়াইয়ের ডাক মনে বিশ্বাস জাগায়। Whose teeth would make believe that spring was just now flirting by in short march map with flowers to lure. I love to see the cottage smoke curl upwards through the low trees. বসন্ত ঋতু যেন এখনই দরজার কড়া নাচছে, যা গ্রীষ্মের কোলে থাকা ফুলগুলিকে মুকুলিত করে। কুড়ে ঘরের চিমনি থেকে ভেসে আসা চড়াইয়ের ডাক মনে বিশ্বাস জাগায় যে বসন্ত ঋতু যেন এখনই দরজার কড়া নাচছে, যা গ্রীষ্মের কোলে থাকা ফুলগুলিকে মুকুলিত করে। আমি দেখতে ভালোবাসি কুটিরগুলো থেকে বেরিয়ে আসা ধোঁয়ার কুণ্ডলিকে, যা ফাঁক গাছের মধ্যে দিয়ে ঘুরতে ঘুরতে শূন্যে উড়ে যায়। That spring was just now flirting by in Schwarzmarsh map with flowers to lure. I love to see the cottage smoke curl upwards through the low trees. বসন্ত ঋতু যেন এখনই দরজার কড়া নাচছে, যা গ্রীষ্মের কোলে থাকা ফুলগুলিকে মুকুলিত করে। আমি দেখতে ভালোবাসি কুটিরগুলো থেকে বেরিয়ে আসা ধোঁয়ার কুণ্ডলিকে, যা ফাঁক গাছের মধ্যে দিয়ে ঘুরতে ঘুরতে শূন্যে উড়ে যায়। The pigeon nestled round the court on dull November days like this, the buck upon the dunghill doing the mill sails on the heat, going the feather from the raven's breast. এখন কপতিরা বৃত্তাকার ঘেপে তাদের বাসা বাঁধে থাকার জন্য বিবর্ণ নভেম্বরের দিনগুলিতে। আবর্জনা স্তূপের উপর দিয়ে মোরগরা ডাক দেয় গাছের জঙ্গলের কাছে থাকা কারখানার মাথার উপর। পাখার কেলেপ হাওয়া তালে তালে ঘোরে। Falls on the stubbornly the acorns near the old coach nest, fall packaging down the tea, the granting pigs that wait for all, scramble and hurry what they fall. ঘাসে থাকা নরম জমির উপর যেন ফসলের গোড়া পড়ে থাকে, তেমনি দাঁড় কাকেদের পালকগুলি বাতাসে উঠে মাঠের এদিক ওদিক ছড়িয়ে পড়ে। বুড়ো কাকের বাসাটা যে এক গাছে আছে, তার থেকে ছোট্ট ছোট্ট বাদাম হাওয়ার ধাক্কায় টুপটাপ করে পরে গাছ থেকে মাটিতে। সেখানে অপেক্ষাকৃত শুকরেরা হুড়োহুড়ি করে তা পাওয়ার জন্য। ফিটফুল মানে অনিয়ন্ত্রিত, কেসমেন্ট মানে জানলার গরাদ, মজি মানে শ্যাওলা ধরা, ফেডেড মানে বিবর্ণ, প্যাটার্নলিং মানে
গোল চক্রাকারে ঘোরা, শেকিং মানে নড়ছে, চিপ মানে পাখির কিচকিচ, ফ্ল্যাক্টিং মানে জোরে নাড়ানো, কাল মানে পাখা ভরা, নেসল্ট মানে বাসা বাঁধা, কোট মানে পায়রার খোপ, হিথ মানে এক রকমের গাছ, বিস্ট মানে ফেদার মানে পালক, বিস্ট মানে বুক, প্যাটারিং মানে হালকা শব্দ, গানটিং মানে শুয়োরের ডাক, স্ক্যাম্বেল মানে হামাগুড়ি দেওয়া। এখানে শেষ করছি। তোমরা সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা দিয়ে দাও।